সুজন পালাই দুজন ওদেরকে দিয়ে ফাঁকি। হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নাবিল আরফিন। আজকে এখন দেখাবো আপনাদেরকে কীভাবে আপনারা আপনাদের মোবাইলে, অ্যান্ড্রয়েড মোবাইলের সাউন্ড দ্বিগুণ করবেন। তো তার জন্য একটি অ্যাপস দরকার, সেটি আপনারা প্লে স্টোরে পাবেন। তো প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন MTK, জাস্ট এতটুকু লিখলেই MTK ইঞ্জিনিয়ারিং মোড চলে আসবে। এটা আপনারা ইনস্টল করে নেবেন, আমারটাতে ইনস্টল করে আছে। তো ওপেন করুন। তারপর যাদের এটাতে অ্যান্ড্রয়েড সেটিং, মানে অ্যান্ড্রয়েড সাপোর্ট দেবে, অ্যান্ড্রয়েড সেটিং এটাতে ক্লিক করবেন। যাদের এটা MTK সাপোর্ট দেবে, MTK সেটিং। আর স্যামসাং মোবাইল হলে স্যামসাং সেটিং। তো আমারটাতে MTK সাপোর্ট। তো আমি MTK সেটিংয়ে দিলাম ক্লিক। দেন এখানে হার্ডওয়্যারে যাবেন। হার্ডওয়্যারে যাওয়ার পর এখানে অডিও লেখা দেখতে পাচ্ছেন, অডিওতে ক্লিক করুন। দেন আপনারা দেখুন এখানে নর্মাল মোডের মধ্যে আপনারা এখানে এটা এমনিতেই 100 থাকবে। তো আপনারা এখানে 200 অথবা 250 অথবা 240 সেট করে দেবেন এভাবে। আর এখানে থাকবে আপনার 100। এটাকে আপনারা যত ইচ্ছে তত সেট করে দেবেন। তো আমি 150 দিয়ে দিচ্ছি। তারপর এটা হচ্ছে হেডসেট মোড। এটা হচ্ছে আপনার হেডফোনের লাইন, যেটা এটার মধ্যে সাউন্ড বাড়ানোর জন্য। তো এখানে 100 থাকবে, এখানে আমি 150 করে দিলাম। তারপর সেট দিয়ে দিবেন। তারপর এখানে 200 আছে, আমি 255 দিয়ে দিলাম। 55 না, 40 দিয়ে দিলাম। এখানে সেট করে দিলাম। দেখবেন অটোমেটিক্যালি সাউন্ডটা বেড়ে যাবে। তো অবশ্যই এটা ওয়ার্কিং করে, আমি নিজে এটা ইউজ করতেছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নেক্সট ভিডিওটির জন্য। তো সবাই ভালো থাকবেন।